ফেসবুকে সঠিক নিয়মে কিভাবে ভিডিও আপলোড করবেন। আপনি যদি ফেসবুকে ভিডিও আপলোড করতে না জানেন, না জেনে থাকেন, তা আপনি যদি ভিডিও আপলোড করে যাচ্ছেন, ভিউ আসছে না, তুমি জানো না ভিডিও কিভাবে আপলোড করতে হয়, তা সেই ভিডিও আপলোড করে কি হবে? ভিডিও যদি সঠিক নিয়মে ভিডিও আপলোড না করতে পারো কী হবে? এই ভিডিওটা সম্পূর্ণ দিকে যাও, তোমাদের সঠিক নিয়মে ভিডিও আপলোড করা শিখিয়ে দেবো। এই ভিডিওটা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবে। আর চলো ভিডিওটা তাহলে চালু করা যাক। ভিডিওটা আপলোড করার জন্য মোবাইল স্ক্রিনে চলে যাবে। এই দেখো আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিন থেকে ফেসবুকটা ওপেন করে নেবে। ফেসবুক ওপেন করবে, ফেসবুক আমাদের পেজ ওপেন হয়ে যাবে। ফেসবুক পেজ আমাদের ওপেন হয়ে গিয়েছে। তারপর ফেসবুকের উপরের দিকে দেখবে এই যে প্লাস আইকন, এই প্লাস আইকনে একটা ক্লিক করবে। তারপরে এখানে দেখবে আপলোড ভিডিও ক্লিক করবে। এটা তোমাদের না আসতে পারে, কেন বলছি, আপনারা ফেসবুকটাকে আপডেট না দিয়ে থাকলে তাহলে এই অপশানটা আসবে না। এখানে আপনি যদি আপনার দিয়ে লাগে তাহলে এখানে আসবে। এখানে আমি ক্লিক করে দিয়ে দেবো। ক্লিক করার পরে আপনারা যেই ভিডিওটাকে ছাড়তে চান সেই ভিডিওটাকে সিলেক্ট করে নিয়ে নেবেন। আমি এই ভিডিওটাকে ছাড়তে চাই, সিলেক্ট করে নেবো। তারপরে টাইটেল, ঠিকভাবে টাইটেল না দিলে আপনাদের ভিডিও কিন্তু গ্রো করবে না। আপনারা ঠিকভাবে টাইটেলটা দিয়ে দেবে। ভিডিওর টাইটেল দিয়ে দিচ্ছি, আমি পেস্ট করা ছিল, আমি পেস্ট করে দিয়েছি। আমি হোয়াটসঅ্যাপের গোপন 3টি সেটিংস এইভাবে আমি দিয়ে দিয়েছি। এই আপনারাও দিয়ে দেবে। আমি এখানটা এটা ডিসক্রিপশানেও দিয়ে দেবো, পেস্ট ডিসক্রিপশানে আমি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এখানেও একটা সেটিংস আছে, আপনারা এখানে হ্যাশট্যাগ ব্যবহার করবে। একটা হোক, দুটো হোক, যা হোক, একটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আমি এখানে একটা হ্যাশট্যাগ ব্যবহার করে দিচ্ছি। এখানে ভিডিও লিখে দিয়েছি। এইটা আমার যে কোনো একটা হ্যাশট্যাগ দেবেন। এখানে হ্যাশট্যাগ দেওয়ার পরে আপনারা এখানে ক্লিক করবে। এখানে আপনাদের থাম্বনেল সিলেক্ট করতে বলবে। থাম্বনেল তোমরা যেই ভিডিওর থাম্বনেল দিতে চাও সেই ভিডিওর থাম্বনেলটা সিলেক্ট করে নেবে। থাম্বনেলটা সিলেক্ট করার পরে এই আপলোড ক্লিক করবে। এই দেখো ভিডিও আপলোড হওয়া শুরু করে দিয়েছে। আপনারা যদি এইভাবে সঠিক উপায়ে ভিডিও আপলোড করতে ডেইলি ভিডিও